मोहम्मद हेलाल उद्दीन पीपुल्स फ्रंट फॉर जस्टिस हमार संगठन नाम दलित मुस्लिम ओक्य प्रयोजन ये श्रेणीगत जो मुभमेंट है अर्थात कम्युनिस्ट मुभमेंट श्रेणी और जति एक ही जेटाई जाए कास्ट एवं क्लास युटो के जो मिलाते ना पारि तेल होना कारण हम जरा एखे उच्चवर्ण तरह उच्चशिक्षित उच्चवित तर क्षमता भोग कर सम्पूर्ण रूपे कारण तरा 15% मानुष बड़ लोक 85% मानुष गरीब और से 85% गरीब मानुष ही हे दलित अर्थात वंचित निपीड़ित से निपीड़ित लोकर कथा बोलते गई अपना से 85 हे मुसलमान और दलिता मुसलमान 99% कन्वर्टेड मुस्लिम जार फले एक ही जगह आसते ही एक ही जगह ना आसले उच्चवित लोकर के हमारा से श्रेणीगत भावे बोली और जतिगत भावे से मैं शेष करा जाए ना मूलत विषय कि जिज्ञासा थी भले से मैं पृथ्वी सृष्टि थे ता संरक्षण भोग कर आससे से ही संरक्षण दुर्ग हमें जो संरक्षण चाहिए ना दी लोअर क्लस लोकरा उठते पर लोअर क्लस के उठते गले संरक्षण दीते हैं अने के क्रिमिलेयर क्रिमिलेयर क्षेत्र सब लोअर कस्टर जो क्रिमिलेयर धरले है ना कारण राष्ट्रपतर संगे जो अपने लड़ाई करबें तक हमी तो पारब ना तो क्रिमिलेयर ऊर्धे जरा है तरह राष्ट्रपतर साथ लड़ते पर कारण बाघर साथ लड़ते गले बाघ ही जन्म दीते हैं और बाघ क्योंकि वही छागले घरे जन्म ने लोअर क्लस ना कारण बाच्चा बल्ला निजे देखे जो मठे जरा जो खाटे लेबर तक मठे भात दिए दिए नाल स्नान कर स्कूले गेसि क्योंकि बड़ लोक ऐले जरा ता कि बाड़ी चार्टे मास्टर रेखे लेखा शिखा तेल ताके पार्बे कि संरक्षण अति वास्तव और एक देश के डेवलप करते गले आपके 15% लोक दी तो डेवलप है ना 85% लोक जो डेवलप ना हो तो अपनी का डेवलप करबें ते कि देश जब एक समय ब्रिटिश आक्रमण कर चुप कर बस थे क्यों बस थे देशर प्रति सहानुभूति छो ना 85% लोक जो सूझ ना थे तो देश के भलोबाजते और देश के ना भलोबाजले ही अपना देश क्षतिग्रस्त हो कारण अपना प्रत्येक लोक दुटो हाथ एक माथा नहीं से हाथ और माथा टेक काजे लगाते हमें मैन पावर प्रचुर किंतु मैन पावर गुला काजे लागे ना इदानीं तो धरुन समस्त किछुते ही तो अपना जेमन आपनि कृषक एक जो कृषक और हाल नहीं बलद नहीं चाष करते जाए ना ट्रैक्टर नहीं जाच्छे ताहले आमार लेबर तो कमे आरो लेबरगुलो काज पाच्छे ना ताहले जखन आमि मेशिन निये काज करछि ताहले आमार लेबर एर संगे संगे मैन पावरटाके काजे लागाते हबे एतगुलो लोकके कारण आमादेर 2 बछर पर चीन स्वाधीन हलो किन्तु तारा आमादेर चाइते डेवलप कि करे हलो सेखाने एई जातपात छिलो ना सेई अर्थे তাই আমাদের দেশে শ্রেণী লড় কাস্ট এন্ড ক্লাস একই লড়াই এই লড়াইকে আপনারা চালাতে গেলে এই যারা লোয়ার কাস্ট সে মুসলমান হোক বা আদার্স হোক তাদের ইউনিটি আনতে হবে কিন্তু ঘটনা চক্রে আমাদের যারা উচ্চবিত্ত তারাই উচ্চবর্ণ वो पसमंदा मुस्लिम्स है हाँ पसमंदा मुस्लिम पसमंदा मुस्लिम्स डज नो एनीथिंग अबाउट देम पसमंदा मुस्लिम पश्चिम भारत जगह आज अपार्ट ओ अच्छा एखे अपार कास्ट मुस्लिम 1% कारण औरंगजेब जो लास्ट मुगल तक भारतवर्षे मुसलमान हो 1% अम्बेदकर समय से ही मुसलमान संख्या हो 27-28 मुस्लिम पीरियडे मुस्लिम छिलो ना तो ये देशे लोकराय होयेछे আর তোমার কনভার্ট হ্যাঁ কনভার্টেড হু আর দিস কনভার্ট লাইক মেইনলি দ্য লোয়ার কাস্ট হিন্দু লোয়ার কাস্ট হিন্দু হ্যাঁ ইজ ফর ফাদারস ইজ ডেফিনেটলি লোয়ার কাস্ট হিন্দু হ্যাঁ লোয়ার কাস্ট হিন্দু নিঃসন্দেহে দলিত সম্প্রদায় এই বেটা আমার পূর্ববর্ষ তো আমরা এইভাবে খোঁজ রাখি না কেউ হ্যাঁ হ্যাঁ ডাস হি ফিল ডাস কাস্ট অপারেশন হ্যাপেন ইভেন আফটার কনভার্ট ইভেন এই আপনি যদি ধর্মান্তরিত হওয়ার পরেও আপনার মানে আপনার ওই যে জাতি নির্যাতনটা চলছে কি চলছে না ব্যাপারে যে মুসলিম সমাজে অত প্রকট ভাবে নেই মুসলিম সমাজে অত প্রকট ভাবে নেই কোথাও নেই এমন নয়
কোথাও নেই এমন নয়, কিন্তু মুসলিমভাবে প্রকট নয়। কারণ একজন মুসলমান অর্থনৈতিক দিক থেকে যদি ডেভেলপ হয়ে যায়, তখন সেই মুসলিমদের যে আফার কাজটাকে মেনে নেয়, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে সেটা হবে না। ধরুন একজন মুসলমান যে কোনো বাড়িতে বিয়ে করতে পারে, কিন্তু একজন উচ্চবর্ণের সে তার উচ্চবর্ণের মধ্যেই বিয়ে করবে, বাকিটা ব্যতিক্রম, যদি কিছু হয় সেটা ব্যতিক্রম, সেটা মূল স্রোত নয়। আমাদের দেশে যারা বহির্গত মুসলমানদের একটা পার্ট, তাদেরকে আলাদা করে এখন চিনা যায় না, কিন্তু কিন্তু একটা পার্ট যারা ব্রাহ্মণ তাদেরকে আলাদা করে চিনা যায় আজও, যে এরা একটা আলাদা কমিউনিটি। মুসলমানরা মূল স্রোতে ম্যাক্সিমাম মিশে গেছে, যারা খুব বড় লোক তাদের সাথে ছোট গরিব মুসলমানদের কোনো সম্পর্ক মানে যোগাযোগই নেই, কিন্তু যারা আপার কাস্টের হিন্দু তাদের সাথে গরিব হিন্দুদের পরিচিতি আছে, কিন্তু সে লেবার হিসাবে বা পদসেবা করা হিসাবে। আর মুসলমানদের যারা খুব যেমন জিন্নার সাথে, আপনারা আমার পরিচয় তো হবে না। কমিউনিস্ট পার্টি আপকো কেসে দি কমিউনিস্ট পার্টিতে আমাদের দেশে যারা নেতৃত্ব করেছে তারা আপার কাস্ট, যেমন আপনার আমাদের কি কি যোশী, পিসি যোশী আপার কাস্ট, ডাঙ্গে আপার কাস্ট, কারণ জ্যোতি বসু আপার কাস্ট, বুদ্ধদেব ভট্টাচার্য আপার কাস্ট, বুদ্ধদেব ভট্টাচার্য যাবে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে সে কাস্টেই থেকে যাবে, তৃণমূল মে কোই ডিফারেন্স নেই, নেই কোই ডিফারেন্স নেই, আপকে আপকো কুছ ভি নেই কর রহে হ্যায়, নেই ও ইমাম ভাষা কা ও ফালতু গলত বাত হ্যায়, আপকো ইমাম কে দেগা তো পণ্ডিত জি কে দেতা হোগা, এ তো গলত চিজ হ্যায়, এ কমিউনাল হারমোনি নষ্ট হবে, তে কমিউনাল হারমোনি নাই উসনে ইমাম লোগো কো যে অ্যালাউন্স দেনে কা বা স্টেট স্টেট গভর্নমেন্ট অ্যানাউন্স কে আপকো লগতা হ্যায় ইয়াহাঁ কাস্ট হ্যায়, কাস্ট হ্যায়ই, কাস্ট হ্যায়ই, কিসনে অ্যাড্রেস কিয়া হ্যায় কাস্ট, হামকো বলিয়ে 96% 94% আপনার দলিত অ্যান্ড মুসলিম ওয়েস্ট বেঙ্গল, 4% ব্রাহ্মণ আপার কাস্ট, লেকিন মন্ত্রী লেভেলে কিতনা হ্যায়, কিতনা হ্যায় বলিয়ে, কিতনা অলমোস্ট 85% এমএলএ আপার কাস্ট, মন্ত্রীও 85% লেকিন ও 6% ওয়েস্ট বেঙ্গল। ওকে, সো হোয়াট ইজ হিস কনসেপশন অফ মাইনরিটি অ্যান্ড মেজরিটি, ইটস নট নাম্বারস এনিওয়েজ, হাউ টু ডিফাইন মাইনরিটি অ্যান্ড মেজরিটি, লাইক if he says that 94% Muslims and Dalits are there and even then the 4% is ruling them, ruling them, what is the definition of majority and minority? No, not majority, not in majority means not in numbers, not in numbers, what is the dominant, dominant dominant apni bolche majority bolle mane shongkha jodi check korte ora shongkha kom holo kintu ora shongkha desh chalacche shongkha ora shongkha kom holo desh ta ora chaichi chalacche আর আমার বক্তব্য হচ্ছে যার যত সংখ্যা ওয়ারি তার তত ভাগিদারি, যারা যেমন পার্সেন্টেজ তাকে সেভাবে ক্ষমতা দিতে হবে, তবে তো গণতন্ত্র হবে। যেমন ধরুন জওহরলাল নেহরু বংশ পরম্পরায় প্রধানমন্ত্রী, আমাদের দেশে আর কোনো যোগ্য লোক নেই, তাই এই যে গণতন্ত্র করা রং ওয়েতে নিয়ে আসছেন, আমাদের দেশ খেটে খাওয়া মানুষ সাধারণ মানুষ এগুলো জানে না, তাই এইগুলো আমরা ভাঙতে পারছি না। আপার কাস্ট, হাউ ডাজ দ্য আপার কাস্ট সি দ্য দলিত ইউনিটি, দলিত মাইনরিটি ইউনিটি? এই যে দলিত দলিত সংখ্যালঘুদের মধ্যে যে ঐক্য হচ্ছে, এটা উচ্চবর্ণের লোকেরা কীভাবে দেখছে? ধরুন উচ্চবর্ণরা তো ভালোবেসে দেখবে না, তার কারণ আপনি একটা বলি একটা সহজ কথা, যখন ভারত ভাগ হয় অর্থাৎ বাংলা ভাগ হয়, তখন জ্যোতি বসু বলেছিলেন যে মুসলমানদের আলাদা জাতিসত্তা আছে, ওদের জাতিসত্তার অধিকার দিতে হবে, কিন্তু যখন ভারত ভাগ হলো উনি পাকিস্তানে না, পাকিস্তানের লোক পাকিস্তানে না থেকে ওয়েস্ট বেঙ্গলে চলে এলো, কমিউনিস্টদের তো দেশ হয় না, তখন তো ওখানে পাকিস্তানেই থাকা উচিত ছিল। দ্বিতীয়ত কথা, কমিউনিস্ট মুভমেন্টে আপনার দেশ ভাগ করা চলে না, যেখানে থাকবেন সেখানেই মুভমেন্ট করতে হবে, এবং উনি মুসলমানদের জাতিসত্তাকে স্বীকার করার পরেও আবার নিজে হিন্দুদের সাথে ভোট দিচ্ছে বাংলা ভাগের জন্যে, এবং সেই সময় মুসলমানদের
সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং দলিতদের সংখ্যাগরিষ্ঠ গ্রুপ বাংলা ভাগের বিরোধিতা করেছে 1947। একই রূপ দেখেন 1905 সালে এরা বঙ্গভঙ্গের বিরোধিতা করলো। তখন বঙ্গভঙ্গ হলে তখন ওই বঙ্গ থেকে এই বঙ্গ আসার জন্য ভিসা পাসপোর্টের দরকার ছিল না। কিন্তু আজকে সেই 42 বছরে এমন কি হলো যে বঙ্গভঙ্গ হলো? ওরা দেখলো যদি বঙ্গভঙ্গ না হয় যোগেন মণ্ডল নাই ফজলুল হক মুখ্যমন্ত্রী হবে, মমতাও আসতে পারবে না, বদ্ধদেব ভট্টাচার্য আসতে পারবে না। যোগেন্দ্রনাথ মণ্ডল, হ্যাঁ, ইসি পাবলিক পাবলিক ফিগার লাইক নাপা কাস্ট, যোগেন মণ্ডল লোয়ার কাস্ট, নো, ইসি গিভেন আ পাবলিক স্পেস লাইক লাইক সে টাগোর? This present Jogendra Mandal.